প্রিয় দর্শক, এখন ভীষণ ঝড় এবং বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ঝড়ের ভিতরে আমি যে ব্লগটি করতে যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে একটু খেয়াল করুন, বেশ অনেক জোরে বৃষ্টি এবং ঝড়। এর ভিতরে আমি খুব দৌড়দৌড়ি করে আসলে পদ্মগুলো লাগানো হচ্ছে এবং এর ভিতরে বেশ বাতাস কিন্তু প্রবেশ করতেছে। দেখুন বেশ অনেক জোরে বৃষ্টি, সাথেই থাকবেন। কি বলবো, হঠাৎ করে এমন একটা ঝড় যে আসলে বলার মতো না। বেশ কষ্ট হলো আমার, বাজারে যেতে আমরা বাজারে যেতে পারলাম না। কি একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, আসলে এত পরিমাণে বৃষ্টি। তাই হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন অবশ্যই একটু লাইক দিবেন ভিডিওটি। দেখুন মাঠে কিন্তু দেখা যাচ্ছে না কিছুই, কী পরিমাণ বৃষ্টি আর ঝড়। আর আমার মুরগিগুলো দেখুন অন্ধকার, আপনারা নিজেরাই দেখুন। আমি অবশ্যই এটা কিন্তু ফার্মের ভিতর থেকে ভিডিও করতেছি। অনেক জোরে বৃষ্টি, অনেক। এবছরের আসলে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো আষাঢ় মাসে এই প্রথম একটা এই ধরনের বৃষ্টি। তো বৃষ্টির ভিতরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো খুব অন্ধকারে এখন বেশ দেখা যাচ্ছে না কিছু, চারিদিকে পর্দা লাগিয়ে দিয়েছি। সো বৃষ্টি হলে খুবই একটা বিপদ এই মুরগির জন্য। তো দেখুন আমি এখন আমার জেনারেটরটা আমি স্টার্ট দিব। জেনারেটরের পাশে আছে। লাইটটা দিয়ে দেবো। বুঝতেই পারছেন বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এর ভিতরে ব্লগটি তৈরি করার জন্য চেষ্টা করতেছি। সো ফাইনালি অবশেষে আমি আবারও জেনারেটর স্টার্ট দিয়ে দিয়েছি। যাবো, তো দেখতেই পাচ্ছেন কী পরিমাণ বৃষ্টি আমার এখানে পড়ছে। ক্যামেরা দেখুন বৃষ্টির সিজন যেহেতু আসলে ঠিক করা হয়নি, সেক্ষেত্রে বৃষ্টি পড়তেছে। এখানে এসবগুলো ভিজে যাচ্ছে। এগুলো অবশ্যই এই শেডটা ওঠানোর পরে আবার নতুনভাবে তৈরি করবো। তো আমার বাড়িটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমার ফার্মের কি ভিতর থেকে দেখাচ্ছি। এই যে আমার বাড়ি, দেখুন কী সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু বেশ জোরে হচ্ছে। তো মুরগিগুলো আবারও খাওয়া দাওয়া শুরু করেছে, নয়। বৃষ্টি কিন্তু বেশ হঠাৎ করে ঝড় এবং বৃষ্টি ওঠার কারণে পদ্মাগুলো লাগাতে যেয়ে আমি অনেকটা ভিজে গিয়েছি। তো দেখুন বেশ বৃষ্টি। ভিডিওটি লাইক দিবেন। দেখুন আমি দেখানোর চেষ্টা করি, তারপরে জুম করে। এই যে এটা একটা ডাল, যেটা কিনা গাছ থেকে ভেঙে বেঁধে আছে এখন। সো আমি জানি না আরও কোথায় কী ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, মুরগিগুলো কিন্তু বেশ আবারও খাওয়া শুরু করেছে। আমি চেষ্টা করতেছি আসলে আপনারা দেখানো যে বৃষ্টির সময় আপনারা কী করবেন। আমার ফার্মে অবশ্যই একটু পানি পড়ে, কারণ এটা মেরামত করা হয়নি এবছর। ভাবলাম যে একেবারে এই শেডটা ওঠানোর পরে আবার নতুনভাবে করবো। সো এই কারণে বেশ ওইভাবে আছে। দেখুন পর্দাগুলো সব লাগিয়ে দিয়েছি, আপনারাও লাগিয়ে দিবেন, কারণ বৃষ্টি ঢুকলে যে লিটারটা খুব সুন্দর আছে আমার। দেখুন এটা কিন্তু একেবারেই শুকনো। দেখুন শুকনো লিটার, একদম শুকনো লিটার, কোনো ভিজে নেই। সো পানি যদি পড়ে এখানে কিন্তু ভিজে যাবে, ঠিক আছে, যে কারণে পানি ঢুকতে দেওয়া যাবে না। সো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি প্রতিদিন আমি যেটা করি আপনাদের একটু শেয়ার করার জন্য, কারণ আপনারাও যাতে ভালোভাবে এটা প্রসেস করতে পারেন। সো আমি অবশ্যই একটু বাজারে যেতে চেয়েছিলাম। সো বাজারে যাওয়ার আগ মুহূর্তে একেবারেই হঠাৎ করে মেঘ এবং বৃষ্টি একসাথে চলে আসলো। সো একটু লেট হয়ে গেল।
বাজারে যাওয়া প্রয়োজন আজকে। কেন প্রয়োজন বলে রাখি, কালকে আছে আমার ছোট্ট একটা বেবি আছে, মেয়ে। কালকে আমার মেয়ের প্রথম জন্মদিন। সো 1 বছর হতে যাচ্ছে বয়সটা, তার জন্য একটু কেনাকাটা করতে হবে, বুঝতেই পারছেন। তো সেজন্য দোয়া করবেন তার জন্য। তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন আমার মেয়েটাকে। আমি এর আগের ভিডিওয়ে, অবশ্যই আমার প্রথম 2-3টা ভিডিওয়ে আমি আমার মেয়েকে দেখিয়েছি। তো ভিউয়ার্স, এখন যেহেতু আমি দেখতে পাচ্ছি বৃষ্টিগুলো আবার থেমে গিয়েছে, সো পর্দাগুলো আবার খুলবো, সাথেই থাকবেন। সো পর্দাগুলো আবার খুলে দিচ্ছি। পর্দা অনেক ময়লা, কী করবো বলেন, বাতাসে আসলে ময়লাগুলো একটু হয়, পরিষ্কার করে রাখার চেষ্টা করি রাখার জন্য। সে পর্দাগুলো আমি আবারও খুলে দিচ্ছি, কারণ এর ভিতরে গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন। যেহেতু মুরগির গায়ের একটা তাপমাত্রা থাকে, শরীরের তাপমাত্রাটা অবশ্য সবসময় অনেক বেশি, যে কারণে এর ভিতরে পর্দাগুলো খুলে রাখতে হয়। তো আমি এখন পর্দাগুলো আবারও খুলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এই পাশে আমার আরেকটা পুকুর আছে, এখানে মাগুর মাছ রাখা আছে, মাঝে মাঝে সেটাও দেখাবো। পর্দাগুলো আবারও খুলে দিলাম, বাতাস পুরো ঢুকতেছে। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলো কেমন পাঁচ দৌড়াচ্ছে, আমি আসছি তারাও পাঁচ দৌড়াচ্ছে। সো চেষ্টা করলাম বৃষ্টির সময় কীভাবে আপনি আপনার ফার্মের ব্যবস্থাপনাগুলো ঠিক রাখবেন। দেখুন সাথে সাথে আবার পর্দা খুলে দিয়েছি, কারণ শুনতে পাচ্ছেন কী ধরনের গর্জন দিচ্ছে, কিন্তু আকাশে একটা গর্জন। বৃষ্টি আবার হচ্ছে, বৃষ্টি আবারও জোরে আসছে। সো পর্দাগুলো আমাকে আবার লাগাতে হয় কি দেখতে না। সো প্রদর্শক, আজকে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।